বিসমিল্লাহির রহমানির রহিম। হিমেল সাউন্ড সিস্টেম ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো ইতিমধ্যেই দেখতে পারতেছেন আমাদের কাছে কিছু মাল এসেছে। তো এখানে কোম্পানির অরিজিনাল বক্সও আছে এবং হাতে ফিটিং বক্সও আছে, খুবই ভালো মানের। তো ভিডিওটি দেখতেই থাকুন। ভিডিওটি ভালো করে দেখলেই বুঝতে পারবেন কোনটা কোম্পানির অরিজিনাল মাল আর কোনটা হাতে ফিটিং মাল। তো ভিডিওটি দেখতে থাকুন, তারপর ইনশাল্লাহ পরবর্তীতে পার্ট টু পার্ট এক পেয়ার করে মালের ভিডিও দেওয়া হবে। তো যাদের লাগবে, যেটাই লাগুক, অবশ্যই আমাদেরকে কল দিবেন। কল দিয়ে যার যেটা মালই লাগুক অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন। তো দেখতেই পারতেছেন এটা হলো RCF এর বক্স। তারপরে যেটা রয়েছে JBL SRX 725, আবারও JBL SRX 725, এটাও JBL SRX 725। তারপরে রয়েছে টার্বো সিয়ারের, তারপরে রয়েছে PV Qw4, এটা হলো সিয়ারের টার্বো মডেলের বক্স, একদম ফ্রেশ কন্ডিশন। তারপর রয়েছে হাতে ফিটিংয়ের JBL। তারপরে যেটা রয়েছে অরিজিনাল কোম্পানির 3 ইঞ্চি কয়েলের মাল। তারপরে রয়েছে অরিজিনাল কোম্পানির 4 ইঞ্চি ভয়েস কয়েলের মাল। তারপর রয়েছে RCF এর বক্স। তো দেখতেই পারতেছেন এটা হলো RCF এর জ্যাকডিনি স্পিকার, 4 ইঞ্চি ভয়েস কয়েল এবং 44 XT হাই, একদম ফ্রেশ কন্ডিশন, অর্ডারি কেবিন। তারপর রয়েছে কোম্পানির বক্স JBL এর হোয়াইট ম্যাগনেটের স্পিকার 44 হাই, 44 স্পিকার, একদম ফ্রেশ কন্ডিশন। তারপর রয়েছে JBL এর 3 ইঞ্চি ভয়েস কয়েল, স্পিকারের কয়েল চেঞ্জ করা 22 হাই, একদম ফ্রেশ কন্ডিশন। তারপর রয়েছে JBL এর 3 ছিদ্রর স্পিকার 22-26 মডেল 22 ST হাই। তারপর রয়েছে সিয়ারের টার্বো মডেল, সর্বোচ্চ বড় সাইজের বডি, আপনার জ্যাকডিনি 4 ইঞ্চি ভয়েস কয়েল 44 XT হাই। তারপর রয়েছে PV 22 হাই 44 স্পিকার, PVর স্পিকার। তারপর রয়েছে সিয়ার মডেল। তো দেখতেই পারতেছেন সম্পূর্ণ মালগুলো একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো যে ভাইয়ের প্রয়োজন সরাসরি কল দিবেন। আমাদের লোকেশন কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী থানা, ভিতরবন বাজার আমার দোকান। তো কুড়িগ্রাম জেলার আশপাশ থেকে যে সকল ভাই আমার এই ভিডিওটি দেখতেছেন তারা সরাসরি আমার দোকানে এসে যে কোনো বক্স যেমন খুশি ইচ্ছে লোড দিয়ে নিতে পারবেন। আর দূর থেকে যে সকল ভাই আমার এই ভিডিওটি দেখতেছেন তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের 64 জেলার মধ্যেই মালগুলো নিতে পারেন। তো দেখতেই পারতেছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।